ପିଲାମାନେ ଆଜି ଆମେ ଭିଡ଼ିଓରେ ସିକ୍ସ କ୍ଲାସ୍ ମ୍ୟାଥ୍ର ଅଭ୍ୟାସ କାର୍ଯ୍ୟ 6.3ର ଯେତେ ସବୁ ପ୍ରଶ୍ନ ଅଛି ସେଗୁଡ଼ିକ ଆଲୋଚନା କରିବା। ଦେଖ ଏକ ନମ୍ବର କ'ଣ କହିଛି, ପ୍ରତ୍ୟେକ କ୍ଷେତ୍ରରେ ଦୁଇଟି ଯାକ ଦଶମୀ ସଂଖ୍ୟାକୁ ଚିତ୍ରରେ ଦେଖାଅ ଓ ବଡ଼ ସଂଖ୍ୟାଟିକୁ ଚିହ୍ନାଅ। ଦେଖ ଏକ ନମ୍ବର କ'ଣ କହିଛି, ଦେଖ କ ଗୋଟେ ଦେଇଛି 0.47 ଓ 0.3। ଦେଖ ଏଠି ତାହେଲେ କ'ଣ କରିବା, ଦେଖ ଏ ଭିତରୁ କେଉଁଟା ବଡ଼ ଚିହ୍ନିବ, ଏଇ 47 ତୁମେ ତାକୁ ଭଲ ସଂଖ୍ୟାରେ କରିଦିଅ, କେମିତି କେତେ ହେବ। ଦେଖ ମୁଁ କେମିତି କହିଥିଲି, ଦେଖ ଉପରେ ଯାହା ଅଛି ଲେଖିଦେଲ, ଆଉ ଦେଖ ଏଇ ଦଶମିକ ପାଇଁ କ'ଣ କରିବ, ଏକ ଦେଲ, ଦଶମିକ ପରେ କେତେଟା ସଂଖ୍ୟା ଅଛି, ଦୁଇଟି ସଂଖ୍ୟା ଅଛି, କ'ଣ କରିବ ତାହେଲେ, ଦୁଇଟି ସଂଖ୍ୟା ମାନେ ଦୁଇଟା ଶୂନ ଦେଇଦେଲ, ତାହେଲେ ଆମର କେତେ ଆସିଲା, ଯେଉଁ 47 ଏଇଟା କେତେ ହେଇଗଲା, 100 ହେଇଗଲା। ଆଉ ଏଠି ଦେଖ 3 ଅଛି, ଦଶମିକ 3 ଅଛି, ତାହେଲେ ଦଶ ଏଇଟାକୁ ଭଗ୍ନ ସଂଖ୍ୟା କେମିତି କରିବ, ତାହେଲେ 3 ବିଭକ୍ତ, ଦେଖ ଦଶମିକ ପାଇଁ 1 ଦେଲ, ଆଉ ଦଶମିକ ପରେ କେତେଟି ଅଙ୍କ ଅଛି, ଗୋଟେ ଅଛି, ମାନେ ଏଇ 3 ଖାଲି ଅଛି, କେତେ କଲ ତା ପାଇଁ 0 ଦେଲ, ତାହେଲେ କେତେ 3 ବିଭକ୍ତ, ଏଇ ଯେଉଁ ଦଶମିକ 3ଟା କେତେ ହେଲା, 3 ବିଭକ୍ତ 10। ଦେଖ ଆମେ ଯେତେବେଳେ ଦୁଇଟା ଯାକ ସଂଖ୍ୟା ବଡ଼ ସାନ ଚିହ୍ନିବା, ତୁମେ ହରଗୁଡ଼ାକ ଲକ୍ଷ୍ୟ କରିବ, ହରଗୁଡ଼ାକ ଯେମିତି ସମାନ ଯଦି କରିଦେଲେ ଆମର ଇଜି ହେଇଯିବ। ଦେଖ ଏଠି କେତେ ଅଛି, 100 ଅଛି, ଏଠି କେତେ ଅଛି, 10 ଅଛି, ତୁମେ କ'ଣ କଲେ ଏଇଟାକୁ 100 କରିବ, ଆମର 100 ହେବ, ତୁମେ ଏଠି ଆଉ 10 ଗୁଣନ କରିଦିଅ, ତାହେଲେ କେତେ ହେଇଯିବ, ଦେଖ ଏଠି 10 10 100 ହେଇଯିବ। ଦେଖ ତଳେ 10 ମାନେ ହରରେ 10 ଗୁଣନ କଲ ମାନେ ତୁମକୁ ବାଧ୍ୟତାମୂଳକ ଲବରେ ମଧ୍ୟ 10 ଗୁଣନ କରିବା ପାଇଁ ପଡ଼ିବ, ବୁଝିହେଲା। ତାହେଲେ ଏଠି କେତେ ହେଇଗଲା, ଦେଖ 10 3 30 ହେଇଗଲା, ତାହେଲେ ଏବେ ପାଇଗଲେ ଏଠି କେତେ, ଦେଖ 47 ବିଭକ୍ତ 100, ଏଠି 30 ବିଭକ୍ତ 100। ଏବେ ଆମେ ବାହାର କରିପାରିବା କେଉଁଟା ବଡ଼ ଆଉ ସାନ, ଏଇଟା କେଉଁଟା ବଡ଼ ସାନ ହେବ, ମାନେ ଏଠି ଦେଖ ବଡ଼ ମାନେ 100 ଭାଗରୁ 47 ଭାଗ, ଏଠି 100 ଭାଗରୁ 30 ଭାଗ, ତାହେଲେ କେଉଁଟା ବଡ଼, ଏଇ ଯେଉଁ 47 ବିଭକ୍ତ 100ଟା ବଡ଼, ମାନେ 100ରୁ 47 ଭାଗଟା ବଡ଼ ଆଉ 100ରୁ 30 ଭାଗଟା ସାନ, ଏଇଟା ହେଉଛି ମେଥଡ଼। କିନ୍ତୁ ଏଠି ଦେଖ ଦେଇଛି ତୁମର କହୁଛି ଚିତ୍ରରେ ଦେଖାଅ, ଦେଖ ଚିତ୍ରରେ କଲାବେଳକୁ ମାନେ 100ଟା ଘର କରିବ, ତାପରେ ସେଠୁ 47ଟା ଦେଖିବ, ଏଇଟା ମାନେ ଟିକେ ବହୁତ କ'ଣ କରିବ, ଏଇଭଳିଆ କରିବ, ଆମେ ତ କରିବା, ମୁଁ ଖାଲି ଗୋଟେ ଦେଖ ବୁଝେଇ ଦେଉଛି, ତୁମେ କରିବ, ଏଇଟା ଏତେ ଇମ୍ପୋର୍ଟାନ୍ସ ନୁହଁ, ଯେଉଁ ଚିତ୍ର କରିକି ଦେଖିବା, ତୁମେ ଫାଷ୍ଟ ବୁଝ। ଦେଖ ମୁଁ ଗୋଟେ ଆଉ ଗୋଟେ ଇଜିଲି କହୁଛି, ଦେଖ 3 ବିଭକ୍ତ 10 ଗୋଟେ ଅଛି, ଏଇଟାକୁ କେମିତି ତୁମେ ଚିତ୍ର କରି ଦେଖେଇବ, ତୁମେ କ'ଣ କରିବ, ଦେଖ ଏଠି ମୁଁ 2ଟା କରିଦେବି, ଏଠି 10ଟା ଘର କରିବି, ଏଠି 2 4 6 8 10, ଏଠି କେତେ ହେଲା, ଦେଖ 10 10ରୁ ମୁଁ ଦେଖେଇବି କେତେ 3 ଭାଗ, ମାନେ ଧର ଏ ଘର କରିଦେଲି, ଏ ଘର କରିଦେଲି ଆଉ ଏ ଘର କରିଦେଲି, ତାହେଲେ ଏଇ ଏଇ ଯେଉଁ ଚିତ୍ରଟା ହେଲା, ତାହେଲେ ଏଇଟା କ'ଣ ହେଲା, ଏଇଟା ହେଉଛି 3 ବିଭକ୍ତ 10। ଏଠି ଯେଉଁ ଦେଇଛି 100ରୁ 47, ମାନେ ତୁମେ ଏଇଭଳିଆ କେତେ 100ଟା ଘର କରିବ, ତାପରେ ସେଠୁ 47 ଦେଖେଇବ, ତେଣୁ ଏଗୁଡ଼ାକ କରିକି କିଛି ଲାଭ ନାହିଁ, କିନ୍ତୁ ତୁମେ ଖାଲି ବୁଝି ରଖ ଯେ କେମିତି କରାହେଉଛି ଏଇ ଜିନିଷଟା, ଆମେ ବାହାର କରିଦେବା ଜଷ୍ଟ ଏଇଭଳିଆ, କେମିତି ଇଜିଲି ବାହାର କରିହେବ ସେଇଭଳିଆ ଦେଖେଇଦେବା। ତାପରେ ଦେଖ ଖ, ଦେଖ ଏବେ ଖ କ'ଣ କହିଛି, ଦେଖ 0.5 ବା 0.5 ସେ ଏକା କଥା, ଆଉ ଗୋଟେ ଦେଇଛି 0.05। ଦେଖ ଏଠି କ'ଣ କରିବା, ଏଠି 0.5 ଅଛି, ମାନେ ତାକୁ ଦେଖ ତାକୁ ଭଗ୍ନ ସଂଖ୍ୟାରେ କେମିତି କଲେ କ'ଣ ହେବ, ଦେଖ ଏଠି 5 ବିଭକ୍ତ, ଦେଖ ଏଇ ଦଶମୀ ପାଇଁ କ'ଣ କରିବ, ଏଠି 1 ଦେଲ, ଆଉ ଏଠି ଦେଖ ଏଠି ଦଶମୀ ପରେ କେତେଟା ଅଙ୍କ ଅଛି, ଗୋଟେ ଅଙ୍କ ଅଛି, ତେଣୁ ଗୋଟେ 0 ଦେଲ, ଏଇଟା ହେଲା କେତେ ହେଲା 5 ବିଭକ୍ତ 10। ଦେଖ ଆଉ ଏଠି ଦେଖ ଏଇ ଯେଉଁ ଦଶମିକ ପରେ 0.5 ଅଛି, ମାନେ ଉପରେ 5 ଲେଖିଦେଲ, ତାପରେ ଦେଖ ଏଠି ଯେଉଁ ଦଶମିକ ଅଛି, ଦଶମିକ ପାଇଁ 1 ଦେଲ, ତାପରେ ଦଶମିକ ପରେ କେତେଟା ଅଙ୍କ ଅଛି, 2ଟା ଅଙ୍କ, ତେଣୁ କେତେ କ'ଣ କରିବ, 2ଟା 0 ବସାଇଦେଲ, ତାହେଲେ ସେ ହେଲା 5 ବିଭକ୍ତ 10 ଆଉ ହେଲା 5 ବିଭକ୍ତ 100। ଏବେ ତୁମେ କ'ଣ କରିବ, ଦେଖ ଏଇ ଯେଉଁ ଏଠି 10 ହରରେ ଅଛି, ଏଠି 100 ଅଛି, ତୁମେ ଏଇ 10କୁ 100 କରିବ, ତେଣୁ କ'ଣ କରିବ, ଦେଖ ଏଠି ତୁମେ 100 10 ଗୁଣନ କରିଦେବ,
আর এটি বি 10 গুণন করিব তাহলে এ কেতে হলা 5 বিভক্ত না 5 গুণন 10 কেতে হলা 50 বিভক্ত 100 হয়ে গলা আর এটি কেতে দেখো এটি 5 বিভক্ত 100 তাহলে বড় কেডা হবো অটোমেটিক্যালি এই যে 100 রু 50 যেটা বড় মানে 100 ভাগ রু 50 ভাগ পাইবো আর জনে 100 রু 5 ভাগ পাইবো তাহলে এটা 100 রু 5 ভাগটা কোসান হবো তাহলে এই বড় চিহ্ন দেই দেব তাহলে এই ভিতর আমার বড় কেডা হলা তাহলে এটা হচ্ছে আমরা বড় এটা কো লিখে দেব দেখো এটা হচ্ছে 0.5 গ্রেটার দেন 0.05 ঠিক আছে তারপরে দেখিবা গ এটি দেখো কোন কোন আছে গ 1.5 পাব দিছি কত 0.68 এটি দেখো তুমি কোন করিব এই যে 15 ये भड़ा भी देखा जाउछि जे गोटा बडो कि सानो एटु 1.5 माने देखो ये पॉइंट रे रहिछि ये होछि 1.5 माने बडो केटा ऑटोमेटिकली 1.5 टा बडो यदि तुम्हें एटा को दशमिक भी करके देखै परबो केमती देखो एटी 15 माने 1.5 माने कते 15 विभक्त एटी 10 करि परबो एटी कते 68 विभक्त कते दशमिक पई 1 आ दशमिक परे केतरा को दुटा को कोन करबो এটি দুইটা শূন্য বসাই দিল দেখো এটি 110 হলা এটি 100 হলা সেইভাবে এটি তুমি কোন করিব এটা কো তলটা 100 করিব মানে উপরে বিন এটি 10 গুণ কত হলো এটি কত হলা 100 হলা আর এটি কত হলা এই দেখো 150 হলা তাহলে কি এটা এটা হচ্ছে 150 বাই 100 এটি 68 বাই 100 তাহলে কি ওটা বড় হবে অটোমেটিক্যালি এটা বড় হবে তাহলে এই যে গ তুমি এই ভাবে লিখি পারবে 1.5 টা 6.8 पकरो बडो तापर देखो कोन कहउची देखो दुई नंबर क हम प्रत्येक क्षेत्र रेथवा दशमिक संख्या मधुर केउठी बडो सेले देखो को कोन कहउची 0.93 आ एठी 0.093 देखो तुमे देखी कि प्रथमे केमते जानो जे त धर तुमे एगुडा कबे बुझु छो धर जेतले एंट्रेंस किसी परीक्षा परीक्षा दउ छो तले एगुडा को आ तुमे बसी कि कोन 93 बाय 100 करके ये भला देखियो तुम तो देखि के जानि पाछो जे केडा बडो हो एठी देखो 0.93 होची एठी 0.093 होची तले ऑटोमेटिकली तुम देखा जब से जो केडा बडो ए जो 9.93 टा ही बडो माने एठी देखो तुम्हें कोन करबो देखो ता पर भी जदी न बुझि पाछो 93 बाय टा को कोन कर देबो 100 देखो एठी दशमिक होची एठी শূন্য দিল তারপরে দশমিক পরে কত দুইটা অঙ্ক তাহলে দুইটা অঙ্ক দুইটা শূন্য দিল এটা 93 মানে কোন 100 রু 93 ভাগ হইলা দেখো এটি এটি কোন কইছে দেখো দশমিক 093 মানে তুমি এটা কোন করো দেখো 93 বাই দেখো দশমিক পাই 1 কল আও 0 তারপরে দশমিক পরে তিনটা অঙ্ক মানে কোন করবে তিনটা শূন্য দি দিল তাহলে দেখো তুমি 100 রু তুমি মানে 93 ভাগ পাবো এটা 1000 রু 93 ভাগ তাহলে কেউটা বড় হবে অটোমেটিক্যালি 93 যদি এটি ভি যদি ন বুঝি পাছো তুমি কোন করিব তাহলে এটি তুমি 10 গুণন করিব এটি তুমি 10 গুণন করিব তাহলে কত হলা উপরটা হচ্ছে 930 বাই 1000 আও এটি কত 93 বাই 1000 এবে তো জানি পাচ্ছ কেউটা বড় কেতে দেখো 1000 রু 930 অধিক আর 1000 রু 93 মানে এটা বড় আমি প্রথম রু দেখি কি তুমি জানি পাচ্ছ যে কোটা এটা বড় তবে বি যে প্রসেস রে করব এ বড়িয়া প্রথম করব তারপরে এ বড়িয়া তুমি করি কি লাস্ট রে আনসার কাড়িও দেখো তুমি যে বই রে মানে বুঝাউছি যেমতি এ বড়িয়া প্রসেস রে করিবা পাই কইছি কিন্তু এগুলা কোন বহুত লেন্দি প্রসেস আৰু যেতে সব এন্ট্রান্স ফেন্ট্রান্স মানে কোনসি ধৰ তুমি দেব তালে এইবোৰ প্ৰসেছ কৰিব নে পুনে দেখি কি তুমি আনসার কেনে কাঢ়া পাই চেষ্টা কৰিব বুজিলা ধৰ এঠি দেখ খ খ কোন কৈছে দেখ 1.1 আৰু গটে কৈছে 1.01 দেখ এঠি কোন কৰিব এঠি তুমি কিমতি ক কেউটা বড় বুলি ভাবুছ দেখো এটি 1.1 এটি 1.01 কই দছি মানে তুমি এটা সান হই যাচ্ছে তোমার এটা বড় হই যাচ্ছে দেখো অ্যাকচুয়ালি বড় হবে এটা
কিন্তু আমি এটি ধর কাটবানি আমি আর টিকে আগু যা কেমতি করবা দেখো 1.1 টা আমি কম করবা দেখো 11 বিভক্ত 10 করবা পুনি এটা কত করবা দেখো এটা তো ভগ্ন সংখ্যা করলে 101 বাই 100 দশমিক পর্যন্ত এতকি 100 তুমি কম করবা দেখো এটি এই যে এটি 10 আছে এটি 100 আছে তাহলে এটি কম করলে তুমি তলে 10 গুণ করলে এটি 10 গুণ করে দিল তাহলে ঠিক আছে এটা 110 বাই 100 হল আর এটি কত 101 বাই 100 তাহলে কেটা বড় হব মানে তোমার এটি দেখো 100 রু 110 ভাগ হচ্ছে এটি পুনি 100 রু 101 ভাগ অটোমেটিক্যালি এটা বড় 100 রু এই যে 110 তাহলে এটা কই ভাড়া লিখি দেব তুমি 1.1 টা কাপাগ্র বড় 1.01 পাখরু বড় দেখো এই যে কোশ্চেনটা এটা তুমি লিখি দেব ভাড়া 0.93 কাহা পাখরু বড় 0.093 পাখরু বড় এটা লিখি দেব আর এটা বি লিখি দেব তারপর কোন কইছি দেখো এটি দেখো গ কোন কইছি 0.83 আর এটা কত 0.038 এটি দেখো তুমি এইটু দেখি কি কেমতি বড় কি সানো দেখো এটি পয়েন্ট পরে 83 হচ্ছে মানে এটি কোন এটা কত 100 রু 83 ভাগ এটি কিন্তু দেখো পয়েন্ট পরে 038 হচ্ছে মানে 1000 রু 38 ভাগ হচ্ছে তাহলে দেখো 100 রু 83 ভাগ বড় হবে না 1000 রু 38 ভাগটা বড় অটোমেটিক্যালি 100 রু 83 ভাগটা বড় মানে এইটাই বড় হবো দেখো এটা হচ্ছে আমার তুমি দেখি করে কিন্তু জানছো তারপরে যদি আউ টিকে যে টিকে এক পিলা দুর্বল থিব সে কোন করব তাকো 83 বাই এটি কোন করব 100 করব আর এটি কোন করব দেখো দশমিক পরে ওর না দশমিক পরে 038 হচ্ছে মানে তাকো ভগ্ন সংখ্যার কোন হবো 38 বাই দেখো এই দশমিক পাই এক করলা আও তারপরে কেতরা অঙ্ক তিনটা অঙ্ক আছে মানে কেন তিনটা শূন্য দেব তুমি এটি দেখো 1000 আছে এটি 100 আছে তুমি কোন করবে এটি তুমি 10 গুণ করে দিও এটি তুমি 10 গুণ করে দিও তাহলে এটি কত হলো দেখো 830 বিভক্ত এটি 1000 হলো আর এটি কত 38 বাই 1000 তাহলে কি এটা বড় হবে দেখো এটা 1000 এর 830 ভাগ এটি 1000 এর 38 ভাগ মানে অটোমেটিক্যালি এটা বড় হবে মানে তুমি এইভাবে লিখে পারবে তাহলে 0.83 কা পাখু বড় 0.038 এটা পাখু বড় হবো এটা অ্যানসার তারপরে ঘ দেখো দেখো এটি ঘ কোন কইছি এটি 1.1 আর এটি দেখো 1.50 1.5 আর এটি 1.50 দেখো এটি এই যে 0.5 পরে লাস্ট আছে 0 রইলে আর 0 র ভ্যালু কিছু নাই মানে এটি কত 1.5 1.5 এটা কোন হইছে এটা সমান হইছে এটি কি বড় সানো কি নাহান্তি বুঝেলা তারপরে দেখো ও ওরে কোন কইছি 0.099 আও 0.19 দেখো এটি তুমি কেমতে ভাবছো দেখো এটি 100 রু 19 ভাগ বুঝেলা আর এটি কোন হইছে 1000 রু 99 ভাগ তাহলে কেডা বড় হবো এইটা অটোমেটিক্যালি বড় হবো মানে 100 রু 19 ভাগটা এটি দেখো 1000 রু 99 ভাগ মানে হিসাব করো কত সান হয়ে যাচ্ছে তাহলে দেখো তুমি এইটা তুমি জানি পছো এটা খুব বড় হবো কিন্তু তুমি যদি প্রসেস করবে কেমতে করিব এটি 99 বিভক্ত দেখো দশমিক পাই এক আর তিনটা অঙ্ক পাই তিনটা শূন্য দেল এটি 19 আছে 19 বিভক্ত কত হবো এটি 100 হবো তুমি এটি দেখো 1000 আছে মানে তুমি এই যে 100 আছে 100 টাকে 1000 করিব কোন করবে এটি 10 গুণ করলে এটি 10 গুণ করব তাহলে এটি কত হলো 190 বাই 1000 এবে কো 99 বাই 1000 আর 190 বাই 1000 কেউটা বড় অটোমেটিক্যালি এইটা হি বড় হবো মানে 1000 100 ভাগ 190 ভাগ আর 1000 এর 99 ভাগ এইটা কো লক্ষ্য দেব তুমি কিমতি 0.099 পাখরু কি বড়
0.19 এটা বড় হবে এটা হচ্ছে আমাদের অ্যানসার তারপর দেখো কোন কোচি দেখো 3 নম্বর কোন কোচি তুমি মনরু যখন সে দুইটি দশমিক সংখ্যা নিও সে দুইটি মধ্যে বড় সংখ্যাটিকে বাছো তুমি বড় সংখ্যা কো কি পরিচিহ্নট কলো লেখো দেখো তুমি এটা হচ্ছে তোমার কাম তুমি এটাকে গোটে নেব কমেন্ট বসে দেব মানে লিখে দেব কেউটা কেতে 10 মিনিট নিছো আর কেটা বড় সানো লাগবে তুমি কমেন্ট বসে দেব দেখো তুমি মু গোটে কর দছি মু নেলি গোটে হচ্ছে 1.4 আর গোটে নেলি 0.14 দেখো 1.4 আর এটা হচ্ছে 0.14 তাহলে কেউটা বড় হবো অটোমেটিক্যালি এটা বড় হবো কেমতে দেখো এটি 1.4 কইছি মানে 10 রু দেখো 10 রু 14 ভাগ এটি আমার 100 রু 14 ভাগ অটোমেটিক্যালি এটা বড় হবো নাহলে মু কোন করিব দেখো এটি 14 বিভক্ত দেখো এটি 10 কত এটি 14 বিভক্ত কত 100 করলি পুনি কোন করিব এটি 10 গুণন করিব এটি 10 গুণন করিব তাহলে কত আসিলা ই হচ্ছে 140 বাই 100 হয়ে গেল আর এটি কত 14 বাই 100 মানে এটি 14 রু 100 রু 14 ভাগ এটি 100 রু 140 ভাগ কেউটা বড় হবো অটোমেটিক্যালি এটা হবো 100 রু 140 ভাগটা বড় তাহলে মু এটি লিখি পারবি 1.4 টা কার পাখরু বড় এই যে 0.14 পাখরু বড় এটা হবো এইভাবে মু যেমতি করলি তুমি নিজে দুইটা কোন করিব দশমিক সংখ্যা নেব সেটা বড় সান কেমতি করল সেগুলাক কমেন্ট বসে জনাইব ঠিক আছে পিলামানে অভ্যাস কাজ সরলা আর ভিডিওটি যদি ভালো লাগলা ভিডিওটি লাইক করবে শেয়ার করবো আমার চ্যানেল সবসময় স্বাগত রয়েছে ধন্যবাদ।